সো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমার সামনে আছে হচ্ছে 1 কেজি সাদা মিষ্টি এবং কি 1 কেজি কালো জাম। তো আজকে আমি এটা পুরোটা খাবো। তো চলেন, লেটস গো, ভিডিও স্টার্টেড। আর যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে সব বেল আইকনটা অন করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করি। কালো জাম খুবই মিষ্টি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল আইকনটা অন করে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা যদি 10,000 লাইক কমেন্ট শেয়ার হয়, তো এর পরবর্তীতে আরেকটা ভিডিও থাকবে 4 কেজি মিষ্টি নিয়ে। তো চলেন খাওয়া শুরু করে দেবেন। কালো জাম খুবই মিষ্টি।